আসসালামুয়ালাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি শপিং কুইন ফালাক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি নূর মোহাম্মদ সৈকত বরাবরের মতো আজকে আবার চলে আসলাম সুমাইয়া ট্রেডার্স কুকারেজের কিং। আপনাদের সামনে নিয়ে আসলাম মাইক্রো ওভেন উইথ গ্রিল অ্যান্ড কনভেনশন একটা ওভেন, দারুণ লেটেস্ট কালেকশন শার্প কোম্পানির এবং কি ডিজিটাল ডিসপ্লে বাটন সব কিছু অপশন আমাদেরকে নয়ন ভাই পুরো ভিডিওটা জুড়ে হেল্প করতেছে। আমি নয়ন ভাইয়ের কাছে চলে যাই। ভিউয়ার্স, আমি আপনাদের সামনে একটা শার্পের ওভেন নিয়ে আসছি। এটা কনভেনশন ওভেন, যেটা কেক টেক থেকে শুরু করে বেকিং আইটেম থেকে শুরু করে সব কিছু করা যাবে। আমার কিন্তু আরও ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা দেখবেন যে আমার ভিডিও শার্পের অনেক ওভেনের দেওয়া আছে, কিন্তু সেগুলো কনভেনশন ওভেন না, জাস্ট হলো গরম প্লাস গ্রিল। ঠিক আছে, এটা মাইক্রো ওভেন উইথ গ্রিল অ্যান্ড কনভেনশন। এটা কনভেনশনের যে কেকের কালারটা আছে, কালার থেকে শুরু করে বিস্কিট বেকারি আইটেম যা কিছু আছে সব কিছু করতে পারবেন এটার মধ্যে দিয়ে। ঠিক আছে, এবং এটা সম্পূর্ণটা লেটেস্ট। আমরা নতুন মডেলগুলো সবসময় আনার চেষ্টা করি আমাদের ভিউয়ার্সদের জন্য, যেন নতুন লেটেস্ট মডেলগুলো যেন নিতে পারে। আর এই ওভেনটা কিন্তু খুবই কোয়ালিটিফুল। আর ওভেনটা কিন্তু আমি আপনাদের সামনে নিয়ে আসছি, এটা 25 লিটারের। এটা কনভেনশন ওভেন, মাইক্রো ওভেন 25 লিটার, 900 ওয়াটের দেওয়া আছে, 1400 ওয়াটের গ্রিল পাওয়ার দেওয়া আছে, 14,000 ফ্যানের ইয়েটা আছে, ইজি ক্লিন কভারেট আছে, স্টেনলেস স্টিল দেওয়া আছে, 10 অটো প্রোগ্রামে দেওয়া আছে, 5 পাওয়ার লেভেল দেওয়া আছে। ঠিক আছে, চাইল্ড লক আছে, 25 লিটার শার্পের। আর শার্পের এটার মডেলটা আমি বলে দিই। শার্পের মডেল হলো R84A0 STV সিলভার, যেটাকে বলা হয় সিলভার টাচ বা সিলভারের বলা হয় সিলভার কালার, এই কালারটা করা আছে। ঠিক আছে, এবং এটা সম্পূর্ণটা লেটেস্ট, এবং এটা কেক থেকে শুরু করে বেকারি আইটেম যা কিছু আছে, গরম রান্নার থেকে শুরু করে কনভেনশন গ্রিল এখানে কিন্তু উল্লেখ করাই আছে। সৈকত ভাই, এখানে কিন্তু ফাংশনগুলো উল্লেখ করা আছে, হ্যাঁ, এবং সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর, আপডেট মডেলের। এটা প্রত্যেকটা ফাংশনগুলো কিন্তু এখানে দেওয়া আছে। স্টার্ট কত সেকেন্ড থেকে 30 সেকেন্ড থেকে স্টার্ট করা সিস্টেমটা দেওয়া আছে, মানে ফাংশনে বেশি ভেজালের কোনো ফাংশন না। অনেক ওভেন আছে যে ফাংশনগুলো ভেজাল বা বুঝতে সমস্যা, এটা কিন্তু সেটা না। আমি সবসময় চিন্তা করি যেন আমার এই ভিউজটার জন্য নিয়ে প্রোডাক্টগুলো সুন্দরভাবে ইজিভাবে যেন ইউজ করতে পারে সেভাবে। আর এটার ভিতরটা একটু দেখাই সৈকত ভাই, এটা কিন্তু পুরাটা এসএস-এর উপরে করা। ঠিক আছে, প্লাস গ্রিল যেটা কনভেনশন হবে, এবং ফ্যান সিস্টেম কিন্তু এটার ভিতরে। সৈকত ভাই, এটা কিন্তু আপনার ভিতরে ফ্যানও আছে, প্লাস হলো উপরে এই সাইডের থেকে কেক টেক যেটা করতে পারবে, পিছনেও কয়েল আছে, প্লাস উপরেও কয়েল আছে। এই যে উপরেও কয়েল দেখতে পাচ্ছি, পিছেও কয়েল আছে, হ্যাঁ, দুইটা। যে এই কয়েলটা দেওয়ার কারণটা, আপনি সাধারণত অন্য ওভেনে দেখবেন যে উপরে থাকে, কিন্তু কয়েল উপরে থাকলে হবে না, কেকের কোনো কালার আসবে না। এটাতে কিন্তু কেকের কালারটা একবারে ব্রাউন কালার আসবে, এবং কেক থেকে শুরু করে বেকিং আইটেম থেকে শুরু করে সব কিছু করতে পারবেন, যত ধরনের আইটেম আছে মাইক্রোওয়েভ। এবং সামনে যেহেতু শীত আসতেছে, শীতের মধ্যে কিন্তু অনেক সময় দেখা যায় চুলায় যাওয়া লাগে না, চুলায় যেতে একটু কষ্ট হয়। ঠিক আছে, বাসায় সামনে হাতে থেকে ফ্রিজে থেকে যে কোনো খাবারটা বের করে গরম টরম করতে চাচ্ছেন, এটার মধ্যে দিয়ে গরম করতে পারতেছেন খুব তাড়াতাড়ি, অল্প সময় 30 সেকেন্ড আপনি যে কোনো পানি বা যে কোনো খাবার যে কোনো জিনিস গরম করে নিতে পারতেছে, এবং ইজি ফাংশন প্রত্যেকটা। আমি একটু চালাই কি দেখাবো সৈকত ভাই, দেখতে চাচ্ছেন? তা দেখেন সৈকত ভাই, আমি একটু চালাই ওভেনটা একটু দেখাই, আপনারা একটু ওভেনটা একটু দেখেন। ফাংশনগুলো কিন্তু খুবই ইজি এবং খুবই কমফোর্টেবল ফাংশন। একটু চালাই দেখেন। পানিটা কিন্তু একটু মগে জাস্ট হলো একটু নর্মাল পানি দিলাম। এখানে কিন্তু স্টোভ আছে, ক্লিয়ার আছে, আর প্লাস হলো মাইক্রো আছে, গ্রিল আছে, কনভেন আছে, মাইক্রো আছে, পাওয়ার আছে, কনভেনশন আছে, কুক কিচেন টাইমিং দেওয়া আছে, আপনি কখন কোনটা করতে চাচ্ছেন সেই জিনিসটা, এবং টাইম, ওয়েট, অটো মেনু। এটা কিন্তু অটো মেনু তো আছে। ঠিক আছে, অটো মেনু সিস্টেম সব কিছু আছে। যদি দেখা গেলো যে আপনি একটা যে কোনো জিনিস খাবারটা গরম করবেন বা 30 সেকেন্ডে দেওয়ার দরকার, তখন আপনার এখানে স্টার্ট প্লাস 30 সেকেন্ড মাঝখানে পুশ করে দেবেন,
30 সেকেন্ড থেকে কিন্তু জিনিসটা স্টার্ট হয়ে গেল। মেনুতে যাওয়া লাগলো না, বা অনেক সময় দেখা যায় পাওয়ার দিতে হয়, মাইক্রো দিতে হয়, টাইম সেট করতে হয়, এটাতে কোনো কিছু যাওয়া লাগলো না, একেবারে ইজি ফাংশন। এটা হলো 30 সেকেন্ড থেকে আপনার স্টার্ট হচ্ছে, প্লাস যদি আরও টাইম বাড়াইতে চাচ্ছেন বাড়াই দিতে চাইলে আমি এটা আপনাকে দেখাই দিব নি। এটা সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর। অন্য অন্য ওভেনগুলো দেখা যায় যে, আমি আবারও বলতেছি যে মাইক্রো দিতে হয়, পাওয়ার দিতে হয়, এগুলো কিন্তু সে জিনিসটা না। আমাদের 30 সেকেন্ড কমপ্লিট হয়ে গেল। একটু দেখেন 30 সেকেন্ডে কিন্তু ধোয়া বের হচ্ছে, অলরেডি স্টিম উঠতেছে আমাদের। ঠিক আছে, পানিটা যে গরম হলো, আশা করি কাস্টমার দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এই পানিটা দিয়ে মনে হয় একটা চা কফি যে কোনো খাওয়ার জন্য অনলি 30 সেকেন্ডে হয়ে যায়। 30 সেকেন্ডে। আমি এবার আপনার ফাংশনে, যেমন অনেক সময় দেখা যায় যে যদি আপনারা টাইম বাড়ায় নিতে চাচ্ছেন, এখানে আপনার আর বা কি কি ফাংশনে যাবেন সেই ফাংশনগুলো এখানে দেওয়া আছে। আপনার ক্লিয়ার করে দিলাম। তারপর আবার দেখা গেল যে আপনার যদি টাইম 30, এই যে এখানে এই যে 95 মিনিট, আপনার যদি দেখা যায় 95, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, ঠিক আছে, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড, এরকম করে কিন্তু টাইম বাড়তে থাকবে। আপনি কতক্ষণ দিতে যাচ্ছেন এখানে টাইম কিন্তু বাড়তে থাকবে। বাড়ায় দিয়ে আপনি জাস্ট স্টার্ট করে দেন, স্টার্ট হয়ে গেল, জিনিসটা কিন্তু ভিতরে ঘুরতেছে। ঠিক আছে, ভিতরে জিনিসটা করতেছে। প্লাস যদি এর আগে যদি আপনি জিনিসটা যদি বের করতে চাচ্ছেন, এখানে স্টপ করেন, স্টপে কিন্তু আপনার টাইমের জায়গায় রয়ে গেল। আবার যদি যে কোনো জিনিস খাবারটা বের করেন, বের করে আবার অন্য একটা খাবার দিবেন, দিয়ে দিতে পারতেছেন। ঠিক আছে। আচ্ছা, কয়েল কি আপাতত এখন দুইটাই চলবে? কোনটা? উপরেরটা পিছনেরটা কখন চলবে? যখন গ্রিল যাবেন, কম্বিনেশন কুকিং এ যাবেন, তখন আপনার এই জিনিসটা চলবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার কম্বিনেশন কুকিং এ দিলে এই যে এখানে আছে, ঠিক আছে, এই যে ডাবল কুকিং আছে, ফ্যান আছে, ঠিক আছে, এখানে আপনার উপরে কয়েলটা আছে, এখানে ফ্যান আছে, হ্যাঁ, ডিসপ্লেতে শো করবে সবকিছু। এখানে কিন্তু সবকিছু এখানে ডিসপ্লেতে ফাংশনটা চলে আসতেছে। আচ্ছা, এবারে এটা ওয়ারেন্টি গ্যারান্টি একটু বলেন। হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টিটা কিন্তু আমি বলে থাকি। আর শার্ফের একটা কথা বলি, শার্ফের ওভেনটা কিন্তু এটা জাপানিজ কোম্পানি, এখানে কিন্তু লেখা আছে শার্ফ, ঠিক আছে, এখানে শার্ফ কর্পোরেশন জাপান লেখা আছে, কিন্তু জাপানিজ কোম্পানি, এটা জাপান থেকে এটা ম্যানুফ্যাকচার করে না, কিন্তু এটা ম্যানুফ্যাকচার হচ্ছে কিন্তু চায়না থেকে। এখানে কিন্তু লেখা আছে, অনেকে কিন্তু ভাইজান সৈকত ভাই এই স্টিকারটা কিন্তু খুলে উঠে ফেলে দেবে, কিন্তু না, এটা আসলে মেড ইন চায়না। আমরা একেবারে সরাসরি যেটা আছে, ঠিক আছে, এই প্রোডাক্টটা আমাদের বাস্তব যা থাকে ভিউয়ার্স আপনাদের সামনে তাই বলা হয়, কোনো মিথ্যার আশ্রয় নেওয়া হয় না। আর শার্ফ কিন্তু একটা থাইল্যান্ডের বিশাল বড় কোম্পানি। এবার ওয়ারেন্টিটা বলে দেয়। ওয়ারেন্টিটা 1 বছরের ভিতরে যদি কয়েলের গ্যারান্টি পাবেন, লেজারে মাইক্রোওভেনে সে ওরের লেজারের ওয়ারেন্টি পাবেন। যদি বাটাম এগুলো যদি কোনোটা কোনো সমস্যা হলে 1 বছরে সেটার ওয়ারেন্টি পাবেন। যদি 1 বছরের মধ্যে যদি কোনো সমস্যা বা কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দেবো সে পার্টসটা। যদি চেঞ্জ না করতে পারে প্রোডাক্টটা নতুন পাবেন। আর 5 বছর ফুল সার্ভিস ফ্রি পাবেন। এটা আমার ভিউয়ার্স যারা যেখানেই আছে, দেশে বাইরে যারাই আমার ভিডিওগুলো দেখবেন, আপনারা যদি আমাদের সাথে প্রোডাক্টটা পারচেজ করতে চাচ্ছেন, ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আমরা ঢাকা হলে ঢাকায় ডেলিভারি দিয়ে দেব, ঢাকার বাইরে হলে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারিটা পাবেন আমাদের কাছ থেকে। প্লাস প্রোডাক্টগুলো আমাদের আরও মডেল আছে, যে যেটা প্রোডাক্টটা নিতে যাচ্ছেন সেই প্রোডাক্টগুলো আমাদের থেকে দেখে নিতে পারবেন। আর প্রাইসের ক্ষেত্রে চলে আসি, প্রাইসটা কিন্তু আমরা সবসময় হোলসেল প্রাইস দিয়ে থাকি। আর সুমাইয়া ট্রেডার্স থেকে পণ্য কিনা মানে হোলসেল প্রাইসে কিনা। আর এটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইসটা পড়বে হলো 15,800 টাকা। 15,800 টাকা। সৈকত ভাই, এটা প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস দিচ্ছি, 15,800 টাকা। যে যেখানেই নেন আমাদের ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। এটা কম্বিনেশন মাইক্রোওভেন, গ্রিল টিল থেকে শুরু করে সব কিছু করা যাবে, বেকারি আইটেম যা কিছু আছে। আবার বেকারি ছাড়া জাস্ট গরম গ্রিল নিলে সেগুলোও কিন্তু আমার ভিডিও আছে, সেগুলো আমাদের ফোনের মাধ্যমে যোগাযোগ করলে সেই ওভেনগুলো নিতে পারবে। আর আমার অ্যাড্রেসটা আমি দেখাই দিই, সুমাইয়া ট্রেডার্স, ঠিক আছে, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, 139, 140, 141, ঠিক আছে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা 1205। আর আমাদের নাম্বারগুলো আপনার এখানে স্ক্রিনের নিচে কিন্তু চলে যাচ্ছে নাম্বারগুলো। নাম্বারের সাথে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভাইবার আছে, আমাদের এই ফোনের মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আর আরেকটা কথা বলে দিই, যে যেখানেই হোক আমাদের শোরুমটা যদি আসতে চান, আমাদের শোরুমটা আসে চিনায় হলো ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, যেটা কাঁচা বাজার আছে, নিউ মার্কেট কাঁচা বাজার পোস্ট অফিসের পাশে। কাঁচা বাজারে এখানে এসে প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকে 20 তলা বিল্ডিং, এখানে নিচে এসে আমাদেরকে ফোন দিবেন।
ফোন দিলে আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শোরুমটায়। তো ভিউয়ার্স আজকে ভিডিওটা এই পর্যন্ত। সামনে কিন্তু শীত আসতেছে এবং রুম হিটার রয়েছে, রুম হিটারও রিভিউ থাকবে আমাদের চ্যানেলে। ভিউয়ার্স আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এই মহামারী পরিবেশে। আল্লাহর কাছে কামনা করে ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।